ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য কুকি রুকি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমার আজকের আয়োজনে বাংলাদেশ চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মাঞ্চুরিয়ান। এটি আপনারা খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। কোনো পার্টি বা বাসায় গেস্টদের সার্ভ করলে এটি হবে সুপারহিট। আশা করব আমার এই আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন দেখে নিই চিকেন মাঞ্চুরিয়ান করতে কি কি লাগছে। প্রথমে চিকেন মাঞ্চুরিয়ানের জন্য আমি এখানে 600 গ্রাম হাড় সহ বুকের মাংস নিয়েছি। ইউজুয়ালি চিকেন মাঞ্চুরিয়ান বুকের মাংস দিয়ে করা হয়, বাট আমার হাড়ের মাংস ভালো লাগে, তাই আমি হাড় সহ বুকের মাংস নিয়েছি। এরপর দিয়ে দেব আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা হাফ টেবিল চামচ। এরপর গরম মশলা দিয়ে দেব 1 টেবিল চামচ, গোলমরিচ গুঁড়া 1 টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচ। এরপর লাল মরিচ গুঁড়া 2 টেবিল চামচ। এরপর ময়দা 2 টেবিল চামচ। এরপর দিয়ে দেব সয়া সস 1 টেবিল চামচ, ওয়েস্টার সস 1 টেবিল চামচ। এরপর একটি ডিম দিয়ে দেব। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে নেব। এখন এটিকে ম্যারিনেশনের জন্য রেখে দেব 20 থেকে 25 মিনিট পর্যন্ত। এখন আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো ভাজার জন্য। তেলগুলো একটু গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেশন করা মাংসগুলো ঢেলে দেব এবং দেওয়ার পরপরই নাড়বেন না। উপরের অংশটা একটু সেট হয়ে গেলে তারপর এটিকে নেড়ে চেড়ে দিতে হবে। মাংসগুলোকে বেশিক্ষণ ফ্রাই করা যাবে না, তখন দেখা যাবে এগুলো অনেকটা শক্ত রাবারের মতো হয়ে গেছে আর মাংসের জুসিনেসটাও চলে যাবে। 3 থেকে 4 মিনিট ভাজার পর এরকম একটা কালার হয়ে আসলে আমি মাংসগুলোকে তেল থেকে তুলে নেব। এবার আমি একটি প্যানে 1 কাপ তেল দিয়ে দেব। এরপর 1 কাপ কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দেব, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, সয়া সস 1 টেবিল চামচ। এরপর ক্যাপসিকাম দিয়ে দেব। এখানে 3 রকমের ক্যাপসিকাম ইউজ করেছি, আপনারা চাইলে 1 রকমেরও করতে পারেন। এবার হালকা নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, টমেটো সস হাফ কাপ, হোয়াইট ভিনেগার 2 টেবিল চামচ আর লবণ দিয়ে দেব স্বাদ মতো। আপনারা লবণটা একটু চেক করে দেবেন, বিকজ আমি যে সসগুলো অ্যাড করেছিলাম ওখানে অলরেডি লবণ দেওয়া ছিল। এবার হালকা নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব, লাল মরিচ গুঁড়া 1 চা চামচ। এবার 1 কাপ নর্মাল ওয়াটার দিয়ে দেব আর অপেক্ষা করব পানিতে ব্লক আসা পর্যন্ত। পানিতে ব্লক চলে এলে এর মধ্যে 5 টেবিল চামচ কর্নফ্লোরের সাথে 1 কাপ পানি গলিয়ে ঢেলে দেব। এবার হালকা নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে ফ্রাইড করা চিকেনগুলো ঢেলে দেব। এরপর সামান্য রেড ফুড কালার দিয়ে দেব যাতে কালারটা দেখতে ভালো লাগে। এবার হালকা নেড়ে চেড়ে নেব। এবার এগুলোকে 2 থেকে 3 মিনিট পর্যন্ত রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর দেখুন আমার চিকেন মাঞ্চুরিয়ানটা অলমোস্ট কুক হয়ে গেছে। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাবো। তো হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের চিকেন মাঞ্চুরিয়ান। খুবই কম সময়ে এটি তৈরি করে নিতে পারেন আর এটি দেখতে বুঝতে পারছেন
কতটা লোভনীয় হয়েছে। আশা করব আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটি বাসায় ট্রাই করে থাকলে একটি কমেন্ট ডাউন করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।